সুপ্রিয় দর্শক মণ্ডলী, এসআর মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার হাতে যে সিরাপটি দেখছেন, এই সিরাপটির নাম হচ্ছে বক্সল, যা ম্যানুফ্যাকচার করে থাকে অপশনিন ফার্মা লিমিটেড। আজকের ভিডিওতে থাকবে এই সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা, কী কী রোগের ক্ষেত্রে নির্দেশিত, এর ডোজ সম্পর্কে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার তৈরি করা সকল ভিডিও আপনাদের কাছে সরাসরি পৌঁছে যেতে পারে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। বক্সল সিরাপ, যার মধ্যে রয়েছে অ্যাম্ব্রোক্সল, হাইড্রোক্লোরাইড, বিপি 15 মিলিগ্রাম। এই সিরাপটি মূলত বুকে জমে থাকা শ্লেষা, শ্বাসকষ্টজনিত কাশি, নিউমোনিয়াজনিত কাশি, দীর্ঘদিন যাবৎ শ্বাসকষ্টে ভুগছেন যারা, তাদের জন্য এই সিরাপটা অনেক কার্যকর। এই সিরাপটি বুকে জমা থাকা শ্লেষা তরল করে বের করে দেয়। এই সিরাপটি প্রাপ্তবয়স্কদের জন্য, যারা 18 বছরের উপরে, তারা 2 চামচ করে দিনে 3 বার সেবন করতে পারেন খাবার পর, এবং 12 থেকে 18 বছর বয়সের লোকেরা এটা 1.5 চামচ করে দিনে 3 বার খাবার পর সেবন করতে পারে, এবং 5 বছর বয়সী শিশু থেকে 10 বছর বয়সী শিশুরা 1 চামচ করে দিনে 3 বার খাবার পর সেবন করতে পারেন। এবং ব্রক্সল সিরাপটি বাজারে পেডিয়াট্রিক আকারেও পাওয়া যায়, যা 0 থেকে 6 মাস বয়সী শিশুদের জন্য প্রেসক্রিপশন করা হয়ে থাকে। এবং এই 0 থেকে 6 মাস বয়সী শিশুদের ক্ষেত্রে অবশ্যই রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সিরাপটি সেবন করাবেন, এবং বড়দের ক্ষেত্রেও সেম রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, এবং আপনাদের ওষুধ সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে নিচে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি তার সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এছাড়া আরও কোনো মেডিসিন সম্পর্কে আপনাদের ধারণা নিতে হলে আমার নিচে কমেন্ট বক্সে জানাবেন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিশ্চয়ই আল্লাহ সুস্থতা দানকারী। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।